My dear students, welcome to NIGC Home College. My name is Muhammad Hanif, lecturer of English, National Ideal Girls College. I hope you are all by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also fine. Dear students, today I am going to take the class on uses or exercise of connectors. Already I have taken 3 classes on exercise or rules of connectors. So today I will try to solve fill in the blanks with connectors. Okay, let us start the class. Today our topic is exercise or use of connectors. So you have been given a connectors here for your exercise. Dear students, be careful and be attentive in the class. Use appropriate sentence connectors in the blank spaces of the following passages. That means এখানে সঠিক কানেক্টরগুলো ব্যবহার করতে বলা হয়েছে। আর তোমাদের এখানে 14 fill in the blanks দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা নাম্বার হলো হাফ করে এবং টোটাল নাম্বার হলো 7. So at first you have to understand the passage by reading, then you have to answer the question. Okay. Mobile phone has added a new dimension in our communication system. মোবাইল ফোন আমাদের যোগাযোগ ব্যবস্থায় নতুন একটি প্রকৃতি তৈরি করেছে বা সৃষ্টি করেছে বা যোগ করেছে। It has made the world closer to us. True that, এটা সত্য যে এটা আমাদের পৃথিবীকে আমাদের কাছে নিয়ে এসেছে। It has made worldwide communication easier, and it has made worldwide communication easier. এটা বিশ্বব্যাপী যোগাযোগকে আরো সহজতর করে দিয়েছে। তাহলে আমরা এখানে সেন্টেন্সে প্রথম ব্যবহার এ নম্বর ব্যবহার করেছি হলো ট্রু দ্যাট এবং বি নম্বর ব্যবহার করেছি হলো অ্যান্ড। We use it for our day-to-day communication. That means এখানে সি নাম্বার আমরা লিখব হলো নাও বা nowadays বা at present, অনেক শব্দ আমরা এখানে ব্যবহার করতে পারি। এখন বর্তমানে আমরা ব্যবহার করি এটি আমাদের দৈনন্দিন যোগাযোগে। It has been a part and parcel in our life. We cannot go for a single day without using it. 2 নম্বর যদি আমরা খেয়াল করি এখানে আমরা অনেকগুলো লিঙ্কার্স ব্যবহার করতে পারি, তাই বা এইভাবে বা প্রকৃতপক্ষে so or thus এই রূপে it has been a part and parcel in our life, as যেহেতু we cannot go for a single day, আমরা একটা দিনও অতিবাহিত করতে পারি না উইদাউট ইউজিং ইট, এটাকে ব্যবহার করা ছাড়া। তার মানে আমরা মোবাইল ফোন ছাড়া একটা দিনও ব্যবহার করতে পারি না। এটা আমাদের একটা জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়েছে। উই ইউজ ইট ফর র্যাপিড কমিউনিকেশন, আমরা এটা দ্রুত যোগাযোগের জন্য ব্যবহার করি। মোবাইল ফোন ইজ নট ফ্রি ফ্রম ডিফেক্ট, অর্থাৎ এটা কোনো ডিফেক্ট বা ত্রুটি থেকে মুক্ত নয়। তাহলে আমরা এফ নম্বর কি বলেছি? এফ নম্বর হাওয়ার, যাই হোক মোবাইল ফোন কিন্তু কোনো ত্রুটি থেকে মুক্ত নয়। ইট হ্যাজ সাম নেগেটিভ সাইড অ্যাজ ওয়েল, এটারও কিছু নেগেটিভ সাইড আছে, অর্থাৎ এখানে আমরা ব্যবহার করব হলো অ্যাজ ওয়েল অর্থ হলো যথারীতি। তাহলে এইটারও কি আছে? যথারীতি কিছু নেগেটিভ সাইড আছে, অর্থাৎ এটারও কিছু খারাপ দিক, এখানে একটা ফুল স্টপ হবে। excessive use of mobile phone
may damage our hearing power. তাহলে আমরা এস নাম্বার কী ব্যবহার করব? ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, অতিরিক্ত এখানে যেহেতু বলেছি যে এটা নেগেটিভ সাইড আছে, সেজন্য আমি এখানে কিছু উদাহরণ দিচ্ছি। উদাহরণ হলো যে ফর এক্সাম্পল, এক্সেসিভ ইউজ অফ মোবাইল ফোন, অর্থাৎ যদি অতিরিক্ত মাত্রায় মোবাইল ফোন ব্যবহার করা হয়, এর কারণে মে ড্যামেজ আওয়ার হিয়ারিং পাওয়ার, আমাদের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। ড্যাশ ইট ইজ দ্য মিনস অফ মানি ওয়েস্টেজ, এবং তাছাড়া তাছাড়া ইট ইজ আ মিন অফ মানি ওয়েস্টেজ, এটা হলো টাকা অপচয়ের একটা মাধ্যম। ইট ইজ সিন দ্যাট, এটা দেখা যায় যে মেনি আন্ডারওয়ার্ল্ড ক্রাইম, অনেক আন্ডারওয়ার্ল্ড অপরাধগুলো আর বিং ডান উইথ দ্য ইউজ অফ মোবাইল নেটওয়ার্ক, অর্থাৎ মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে এই ধরনের অপরাধগুলো করা হচ্ছে। তাহলে আমরা যে নাম্বার, সামটাইমস, মাঝে মধ্যে এটা দেখা যায় যে অনেক আন্ডারওয়ার্ল্ড ক্রাইমগুলো, অপরাধগুলো ঘটানো হয় এই মোবাইলকে ব্যবহার করে। ড্যাশ দ্য রেডিয়েশন ফ্রম মোবাইল ফোন মে কজেস ক্যান্সার টু দ্য ইউজার্স, দ্যাট মিন্স যারা মোবাইল ফোন ব্যবহার করে, তারা মোবাইল ফোন ব্যবহার করার কারণে যে রেডিয়েশন হয় মোবাইল ফোনের, তার থেকে ক্যান্সারের কারণ হতে পারে। তাহলে আমরা কে নাম্বার কী ব্যবহার করব? ফার্দারমোর, অধিকন্তু, দ্য রেডিয়েশন অফ মোবাইল ফোনের রেডিয়েশন মে কজ ক্যান্সার, রেডিয়েশনের কারণে ক্যান্সার হতে পারে টু দ্য ইউজার্স, ব্যবহারকারী। ড্যাশ উই আর নট অ্যাওয়ার অফ দিস হার্মফুল ইফেক্টস, হাউএভার, যাই হোক, আমরা এই ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সচেতন নই। ড্যাশ উই আর নট অ্যাওয়ার অফ ইউজিং মোবাইল ফোন, যদি আমরা খেয়াল করি, ইয়েট, তথাপি বা বাট, কিন্তু উই আর নট অ্যাওয়ার অফ ইউজিং মোবাইল ফোন, অর্থাৎ কিন্তু আমরা বা তথাপি এই মোবাইল ফোনের যে ক্ষতিকারক প্রভাব আছে সেটা থেকে আমরা সচেতন নই। And dash we must have to conscious of the negative impact of mobile phone, সুতরাং বা সেই জন্য সুতরাং অথবা therefore সেই জন্য we must have to conscious, আমাদের সচেতন থাকতে হবে of the negative impact of mobile phone. Dear students, আমরা আরেকবার খেয়াল করব যে এখানে যে আনসারগুলো হয়েছে, এ নম্বরের উত্তর হবে ট্রু, দ্যাট, সত্য যে, অ্যান্ড বি নম্বর, সি নম্বর হলো নাও, ডি নম্বর এখানে তিনটে হতে পারে সো, দাস, ইনফ্যাক্ট, ই নম্বর অ্যাজ, এফ নম্বর হাউএভার, জি নম্বর অ্যাজ ওয়েল, এইচ নম্বর ফর এক্সাম্পল, আই নম্বর বিসাইডস, জে নম্বর সামটাইমস, কে নম্বর ফার্দারমোর, এল নম্বর হাউএভার, এম নম্বর বাট অথবা ইয়েট, এবং এন নম্বর দেয়ারফর অথবা সো, যে কোনো একটা ব্যবহার করা যাবে। মাই ডিয়ার স্টুডেন্ট, দিস ইজ ইউর হোমওয়ার্ক, CW to HW. This is your homework. You have to complete this CW as homework. So today I will finish here. I will see you with another topics another day. Till then, Allah Hafiz.